হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো সবচেয়ে বেশি ব্যবহৃত হওয়া 10টি এনসিএস সম্পর্কে। এনসিএস মানে হচ্ছে নো কপিরাইট সাউন্ডস, যা সাধারণত ইউটিউবার্সরা তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করে। ইউটিউবার্সদের সবচেয়ে বেশি ব্যবহৃত 10টি এনসিএস সম্পর্কে খুব সংক্ষেপে জানবো। সো মূল ভিডিওতে চলে যাই। এই লিস্টের 1 নম্বরে রয়েছে নরওয়েজিয়ান ডিজে অ্যালিন ওয়াকার এর ফেইড এনসিএসটি। মূলত ফেইটেড গানটির ব্যাকগ্রাউন্ড আলাদা করে এনসিএস হিসেবে রিলিজ দেওয়া হয়েছিল। তাছাড়া ওই সময়ে অধিকাংশ মানুষের ফোনের রিংটোন হিসেবে ব্যবহৃত হতো ফেইটেড গানের অংশ। অসাধারণ এই গানটি সকলভাবেই সেরা। এরপর 2 নম্বরে রয়েছে আমেরিকান ডিজে কিং অ্যাসেসিন এর ফ্রেগ আউট এনসিএসটি। এরপর 3 নম্বরে রয়েছে জার্মানস ডিজে ডিফকেভ এর ইনভিজিবল এনসিএসটি। বহুল ব্যবহৃত এনসিএসটির ভিউ রয়েছে 268 মিলিয়ন। এরপর 4 নম্বরে রয়েছে নেদারল্যান্ডস ডিজে আরিক্স এর নোভা এনসিএসটি। এরপর 5 নম্বরে রয়েছে ভাইলেন্ট ডিজে ইলেকট্রোনোমিয়া এর স্কাই হাই এনসিএসটি। এই এনসিএসটির রিভিউ রয়েছে 230 মিলিয়ন। এরপর 6 নম্বরে রয়েছে অ্যালিন ওয়াকার এর আরেকটি এনসিএস ফোর্স। তারপর 7 নম্বরেও রয়েছে অ্যালিন ওয়াকার এর স্পেক্টার এনসিএসটি। এরপর 8 নম্বরে রয়েছে ক্রোয়েশিয়ান ডিজে লস্ট স্কাই এর ড্রিমস এনসিএসটি। এরপর 9 নম্বরে রয়েছে ইলেকট্রোনোমিয়া এর আরেকটি এনসিএস এনার্জি। এরপর 10 নম্বরে রয়েছে ব্রিটিশ ডিজে ডিসফিগার এর ব্ল্যাঙ্ক এনসিএসটি। অতি পরিচিত এনসিএসটির ইউটিউব ভিউ রয়েছে 233 মিলিয়ন। এনসিএস গুলোর লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে খুব সহজেই আপনারা খুঁজে পেতে পারেন। আর এই সবগুলো এনসিএস চাইলে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট ইস্যুস আসবে না। এই ছিল আজকের মতো ভিডিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।